এক জনম অপেক্ষা। আমার হৃদয় হৃৎপিণ্ডের চাইতেও অনেক গভীরে, রক্ত আর শিরা উপশিরারও অনেক গহীনে যে অস্পর্শ অবিনশ্বর রূহ আছে, সেই রূহবিন্দু থেকে তোমাকে ভালোবাসি। তোমার রূপ অবয়ব বা বয়স নয়, তোমার আত্মাটাকে ভালোবাসি। কারণ ভালোবাসা নয় রূপ যৌবনের লোভ। ভালোবাসা মানে নিজের অপর সত্তাকে তোমার মাঝে খুঁজে পাওয়া, যাকে ছাড়া আমি অপূর্ণ। আমার হৃৎপিণ্ডের একটু উপরে, অল্প ডান পাশে, আমি নতুন হৃৎস্পন্দন টের পাই। তোমার জন্য এই হৃৎস্পন্দনের জন্ম। তুমি আমার সেই হৃদয়ের টুকরো, যা দিয়ে তোমাকে তৈরি করা হয়েছে, আর যাকে খুঁজে না পাওয়া পর্যন্ত আমি অপূর্ণ। তোমার কাছে কিছু চাওয়ার সাহস নেই আমার। আমি বরং তোমার কাছে নিজেকে দিয়ে দিলাম। আমার স্থাবর অস্থাবর সম্পদ সম্পত্তি, দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, সবকিছুর উপর কর্তৃত্ব থাকলো শুধু তোমার। তুমি আমার প্রসারিত বাহু ধরে না আসো। যদি আমাকে তুমি নিজেকে দিতে না চাও, তবু আমার সবকিছু তোমার। আমার সবকিছু চলবে শুধু তোমার কথা মতো। আমি জানি না মানুষ কেন বলে প্রেমে অনেক কষ্ট, পাওয়া না পাওয়ার বেদনা। তারা হয়তো জানে না ভালোবাসা কি। তাদের হয়তো সে ধৈর্য ছিল না সত্যিকারের ভালোবাসার মানুষটিকে খুঁজে পাবার। নিজের জোর করে তৈরি করা ভালোবাসায় আবদ্ধ তারা। তা না হলে তারা জানত সত্যিকারের ভালোবাসায় চাওয়ার কিছু থাকে না, প্রশ্ন থাকে না, হৃদস্পন্দন থেমে যায় না, বুক মোচড় দেয় না, কষ্ট হয় না, তাড়নার জঞ্জাল ভ্রু কুঁচকে ঝামেলা থেকে মুক্তি চায় না। ভালোবাসা মানে নিজের কাছে হার মানা নয়, নয় স্রেফ পছন্দ হয়েছে একজনকে তাই তাকে বসে আনা। ভালোবাসা মানে একা থাকা। ভালোবাসা মানে অপেক্ষা করা, একদিন আয়নার মতো কাউকে খুঁজে পাওয়া, যাকে পেলে এমনিতেই মনের সব প্রশ্নের উত্তর মিলে যায়। প্রথম স্বপ্নের কথা মনে পড়ে, এক ঝলক স্বপ্ন, মনের মাঝে বয়ে চলা সব ভার এক পলকে আকাশে উড়ে যায়। নিজের মন সত্তার প্রতিরূপ খুঁজে পেয়ে বিকশিত হয় হাসি। এই তো সে, যাকে পেতে নয়, নিজেকে দিয়ে দিতে এত বছর ধরে একা হাঁটছি। আমি অপেক্ষা করছি তোমার জন্য। যদি তুমি আমায় ভালোবাসো, আমিও তোমায় সারা আকাশ ভেঙে ভালোবাসা দেব। আমি তোমায় ভালোবাসবো চোখে চোখ রেখে, ভালোবাসবো তোমায় আঙুলের স্পর্শে। সব দুর্নিবার দূরত্বের কষ্ট আমি উড়িয়ে দিব বুকে চেপে ধরে। তোমার অস্থিরতা আমি শান্ত করব, তোমার সব অতৃপ্ততা আমি ভালোবাসার আগুনে পুড়িয়ে দিব। তোমার অভিমানে জল আমি ঠোঁটে ছুঁয়ে মুছে দিব। তোমায় ভালোবাসবো আমি সঙ্গীতের মূর্ছনায়। আমি ভালোবাসবো তোমার সুগন্ধি। তোমার প্রতিটি মুহূর্ত কাটবে প্রথম মুহূর্তের পুনরাবির্ভাবের পুলকে। আমি বুঝে নিব তোমার সব সূক্ষ্মতা। আমি চিনে নিব তোমার সব চাতুর্য। আমি বাস্তব করব তোমার সব কল্পনা। মিটাবো তোমার সব উত্তেজনা। তোমার সব শীতলতা আমি উষ্ণ করে দিব। তোমার আসক্তিতে আমি সবসময় স্পর্শ দিব। তুমি খুশিতে হাসবে আমার কৌশলে। তোমায় কষ্ট কখনো খুঁজে পাবে না। তুমি যদি অত্যাচারের তীব্রতা আর ঘৃণায় সুখ খুঁজতে চাও, তবে বৃষ্টির জল দেখতে দেখতে তোমার নিয়ে আমি খেলব। খেলতে খেলতে তোমায় অসহায় করবে না পাওয়ার যন্ত্রণা। তোমায় একা বইতে দিব বিরহ। দ্রোহের যন্ত্রণায় কেমন লাল হয়ে যাও তুমি, আমি চেয়ে চেয়ে দেখব। ক্রোধে বের হয়ে আসা তোমার কান্না আমি হাসিমুখে উপভোগ করব। যদি হেরে যাও নিজের কাছে আত্মসমর্পণ করে ফেলো, তবে ভালোবাসা জড়িয়ে দেব তোমার পরতে পরতে। তোমার সব চিন্তা ভাবনা, ইচ্ছা কাজের আমি স্বীকৃতি দিব। তোমার গোপন প্রকাশ্য সব রুচিতে আমি পাশে থাকব। তোমায় ঘেরা প্রকৃতির সব অসমতায়, দুঃসংবাদে, সুসংবাদে, শোকে, মৃত্যুতে, রোগে, ব্যর্থতায়,
বিচ্ছিন্নতায় আমি ছায়ার মতো থাকব, তোমায় সঙ্গ দিব সর্বদা। তুমি আমার, কারণ তুমি যদি আমার সে না হও, তবে কেন তোমাকে পেয়ে এত ভালো লাগে? তবে কেন আমাদের হৃৎস্পন্দন একসাথে স্পন্দিত হয়? তুমি যদি আমার সে না হও, তবে কেন তোমার জন্য পুরো পৃথিবীর বিরুদ্ধে একা দাঁড়াতে দ্বিধা নেই আমার? আমি যদি তোমার জন্য না হই, তবে হৃদয় কেন বলে হ্যাঁ আমি তোমার জন্য? আমার মস্তিষ্কে কেন শুধু তুমি? কেন আমার স্বপ্নে শুধু তুমি? অদেখা ভবিষ্যৎ শুধু তুমি। আমার হৃদয় কেন অবিচল সব সময় তোমার পক্ষে? আমি কখনো তোমার হাত ছুঁয়ে দেখিনি, কখনো একসাথে হাসিনি, কখনো একসাথে কাঁদিনি, একসাথে কখনো বৃষ্টিতে ভিজিনি, কখনো চুমু খাইনি তোমার ঠোঁটে। তবু তোমায় ভালোবাসি, কোন কিছু ছাড়াই ভালোবাসব, জীবনের শেষ দিন পর্যন্ত। তুমি জেনে রাখো ওপারে তোমার জন্য আমি দাঁড়িয়ে থাকব। তখন তুমি আমাকে সারা জীবনের আদর মাখা মায়া দিয়ে জড়িয়ে ধরো। আমাকে তুমি তোমার চোখে রেখো, রেখো তোমার মনে। আমার কথা ভেবো কোনো এক ঘুম ভাঙা নির্জন গভীর রাতে। আমাকে বাহির করো না, যত্ন করে লুকিয়ে রেখো তোমার বুকের বাপাশে। আর আমি এই জীবন পার করব পরকালের ওই মুহূর্তের কথা ভেবে ভেবে, যে সময় তুমি দৌড়ে এসে আমার জন্য লুকিয়ে রাখা সারা জীবনের আদর মাখা ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরবে। তুমি দেখে নিও তখন আমি তোমাকে এক জনমের ভালোবাসা এক মুহূর্তে তোমাতে উজাড় করে দিব। এই সেই কবিতা। কিভাবে বলি বলো তো? এভাবে কি বলা যায়? তোমাকে দেখলেই প্রেম পাচ্ছে খুব, বুকের মধ্যে ঢিপ ঢিপ শব্দ হচ্ছে, পানি খেতে গিয়েও শুকিয়ে যাচ্ছে গলা। এই তৃষ্ণা কিসের জানতে চাইবে না? কি করে বলি? এই হোয়াটসঅ্যাপ ভাইবার যুগে আমার যে খুব আটপৌড়ে প্রেম, আটপৌড়ে অনুভূতি তোমার জন্য। তোমার বাসায় ডাক বাক্স আছে, চিঠি দিয়ে যায় প্রেম। তোমাকে দেখলেই প্রেম পাচ্ছে খুব, তোমার চোখে চোখ পড়লেই খুব মনে হচ্ছে তোমাকে চুরি করে পালিয়ে যাই 90-10কে, মুঠোফোন ফেলে দিয়ে। চিঠির পর চিঠিতে আঁকতে ইচ্ছে হচ্ছে তোমাকে। কি করে বলি বলো তো? মামুলি খুদে বার্তার প্রেমিকা নও যে তুমি। তোমাকে তো চিঠিতে মানায়, মানিয়ে যায় বুক পকেটের রুমালে। আমার যে খুব আটপৌড়ে অনুভূতি তোমার জন্য। তোমাকে দেখলেই প্রেম পাচ্ছে খুব, তোমার চোখে চোখ পড়লেই খুব মনে হচ্ছে তোমাকে চুরি করে পালিয়ে যাই 90-10কে। আমার দেওয়া ফুলে ধুলো যদি লাগে ভুলে, আমার কথার কুসুম ম্লান হবে না কোনো কালে। জীবনের যত অভিমান ভুলায় তুমি, ছুঁয়ে দিও আমারে তোমার কোমল হাতের ডালে। তোমাকে না দেখে আমি তোমার ছবি আঁকতে পারি, তোমার সাথে না দেখা করে আমি তোমার ব্যথা অনুভব করতে পারি। আমি তোমায় এতটাই ভালোবাসি যে তোমার মন খারাপে আমি আমার চোখে জল দেখাতে পারি। তুমি জানো না আমি কি করতে পারি? কবির মতো 108টি নীল পদ্ম আমিও আনতে পারি। যাই হোক, তুমি বলেছ ভালো হতে, আমি কথা দিচ্ছি এই চিঠি তোমাকে দেওয়ার সময় থেকেই ভালো হয়ে যাব। এতটাই ভালো হব যেতটা তুমি কল্পনাও। আমি চলে যাব তার পথে, যে পথে গেলে তোমাকে পাওয়া যাবে, যার কাছে চাইলে তোমাকে আমার করে দিবে। স্রষ্টার দেখানো পথে তুমি দেখো আমি ইসলামের একজন বীর সেনা হয়ে যাব। চুল পরিমাণ খারাপ অভ্যাস রাখব না, কুলসিত সমাজ থেকে দূরে, অনেক দূরে সরে যাব। শুধু এতটুকুই দাবি তোমার কাছে, পারলে মাঝে মাঝে এই মানুষ নামী জীবকে একটু অক্সিজেন দিও, না হলে পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে। মানুষের মুখে বলা কথা শুনে আমার ভালোবাসার বিচার করিও না, এটাই আমার শেষ কৈফিয়ত। বড্ড ভালোবাসি পাগলি, বড্ড ভালোবাসি। ভালো থেকো, সুখে থেকো।
মনে রেখো, সুখে থাকা তোমার ব্যক্তিগত অধিকার। এক আকাশ। ভালোবাসা রেখে গেলাম পৃথিবীর সবচাইতে লক্ষ্মী মেয়েটার জন্য। ইতি। সেই আমি, আকাশ আমি, তোমার আমি। বিদায় জান পা।